হাই এভরিওয়ান, আজকের রেসিপি হচ্ছে আমার শিম বাদাম। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এই রেসিপি করার জন্য আমার লাগবে গোটা শিম। গোটা শিম আপনারা ভাববেন যে গোটা শিমের মধ্যে তো পোকা থাকে, তাহলে কিভাবে দেখব? আপনারা যদি জানতে চান যে গোটা শিমের মধ্যে পোকা কী করে দেখা যাবে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি বলে দেবো যে কিভাবে দেখতে হয়। আপনারা তারপরে শিমটাকে অল্প অল্প পরিমাণে ভাজবেন। তারপরে আপনারা নেবেন কাঁচা বাদাম। কাঁচা বাদামটাকে আপনারা ভালোভাবে ভেজে সেটাকে পেস্ট করতে হবে। পেস্ট করার আগে কিন্তু সেটাকে আমরা গুঁড়ো করব। গুঁড়ো করার পর তবে আমরা পেস্ট করব। তারপর নেব টমেটো, লঙ্কা আর আদা, সেটাকে আমরা পেস্ট করব। পেস্ট করার পরে সেটাকে আমরা অল্প তেলে আমরা সেটাকে ভাজবো। ভেজে আমরা তারপরে দেব মশলা। মশলার মধ্যে থাকবে নুন, হলুদ, লঙ্কা আর জিরে। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে ভালো করে আমরা রোস্ট করব। তারপরে দেবো আমরা বাদাম। বাদামটা দেওয়ার পরে আমরা ভালো করে মিক্স করে জল দিয়ে দেবো। জলটা যখন চারদিক থেকে ফুটে উঠবে তারপরে দেবো আমরা শিম। শিম দেওয়ার পরে সেটাকে আমরা যতক্ষণ গ্রেভি না হয় আমরা ততক্ষণ রান্না